बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम अस्सलाम वालेकुम वेलकम बैक टू ऑनलाइन क्लास ऑफ नवाबवारी इंस्टीट्यूशन एंड डॉक्टर शहीदुल्ला कॉलेज। टुडे आई एम गोइंग टू टीच यू वेरी इंपॉर्टेंट सब्जेक्ट, आई मीन टेस्ट आइटम। इट इज एप्लीकेबल फॉर JSC, SSC ऑल्सो HSC। ओके, नाउ आई वुड लाइक टू से व्हाट इज एक्सक्लेमेटरी सेंटेंस। एक्सक्लेमेटरी सेंटेंस एक कथा हमें बोलते आवेग सूचक वाक्य, एक शब्द मन रखले अने के आर एट विस्य सूचक बोले। शुद्ध विस्य सूचक बोलना, एक कथा जदि बोली एक शब्दे बोलते हम अवश्य आवेग सूचक वाक्य के एक्सक्लेमेटरी सेंटेंस बोले। आवेगर भरे दुख आसे, आवेगर भरे सुख आसे, विस्य आसे, घृणा आसे एवं अन्यान्य धरण आवेग आसे। तार माने यदि आपने आवेग शब्द व्यवहार करी इट कवर्स एवरीथिंग मेंशन्ड हियर। तो प्रथम जेने नी रिपोर्टिंग स्पीचे मूल जिनिसटा परिवर्तन हय रिपोर्टिंग भार, अर्थात एइखाने जदि आमरा देखी रवि टोल्ड मी एलास आई हैव फेल्ड अगेन, ये विषय बला हे एखे इनवर्टेड कमार भरे एक्सक्लेमेटरी सेंटेंस एवं एखे इनवर्टेड कमार बहर अंश। ये अंशा हम रिपोर्टिंग स्पीच, एट रिपोर्टेड स्पीच। एखे अने के अब रिपोर्टिंग भार बोले थके रवि किन्तु भार ना, मी किन्तु भार ना, भार शुद्ध आज एक कथा रिपोर्टिंग स्पीच बोलो एवं भारत के रिपोर्टेड भार बोल, अर्थात रिपोर्टिंग भार। ए टोलटा हेलो रिपोर्टिंग भार, ये भारता जो चेन्ज हो नियमे जो एक्सक्लेमेटरी सेंटेंस, एक्सक्लेमेटरी सेंटेंस जो दुख सुख प्रकाश करे एक्सक्लेम विथ जय, जो दुख प्रकाश करे एक्सक्लेम विथ सरो अथवा एक्सक्लेम विथ ग्रीफ, जो विस्य प्रकाश करे व्यवहार करब एक्सक्लेम विथ वंडर अथवा एक्सक्लेम विथ सरप्राइज, घृणा प्रकाश कर एक्सक्लेम विथ एबहोरेंस, एबहोरेंस अर्थ हलो नेक्कार घृणा इत्यादि। अन्यान्य जदि है अर्थात सुख सरसरि सुख पेलम ना, दुख पेलम ना, विस्य पेल ना, घृणा पेल ना, तक से क्षेत्र क्राइ आउट अथवा शुद्ध एक्सक्लेम व्यवहार कर ले चलबे। एबार आमरा जानि इनवर्टेड कमा एई दुटो अंश रवि टोल्ड मी, एई जे एखाने इनवर्टेड कमा शुरू हलो एखाने शेष हलो, एई इनवर्टेड कमा उठे जाबे सेई क्षेत्रे आमरा कनजांक्शन हिसेबे डैश बसबे। मन रखते हबे एक्सक्लेमेटरी सेंटेंसे नरेशने डायरेक्ट स्पीचे इनवर्टेड कमा उठे जाए एवं कंजांशन हिसाब से दैट बसे। आकटी मन रखते हैं विषय से हेखने ये अबजेक्टी उठे जाए, अबजेक्ट बसबेना, अबजेक्ट उठे जाए, यहाँ हल एक अन्यतम वैशिष्ट्य। आकटी विषय एखे ख्याल करते स्क्रीमेटर सेंटेंस जो हाउ थे एरपे आर्टिकल थे ना, सरसरी अबजेक्टिव थे, आज जो आर्टिकल थे तरह आप देखते पाई जेटा हट दिए शुरू हो एवं बसे एखे नाउन सबजेक्ट भार शेषे एक्सक्लेमेशन साइन विस्य सूचक शब्द। एछाड़ा अनेक क्षेत्र वाक्य एक्सक्लेमेशन वाक्य शुरूते आवेग सूचक शब्दी दिए एक्सक्लेमेशन साइन दिया जाए, देखा लुटा यू आर ए लायर, छि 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 तुम्हें एक मिथ्यावादी, एखे घृणा प्रकाश कर एखे एक्सक्लेमेशन साइन आज ये बोल एक्सक्लेमेशन साइन बा आवेग सूचक चिन्ह। आवेग सूचक चिन्ह एखे आक्य शेषे, वाक्य शेषे थकते आवेग सूचक स्पेशल किस शब्द थकले तरह थकते। तो जेने नी जो एखे दो विषय आससे को जगह भेरि एवं को जगह ए ग्रेड बसे, तो कौन जेखने नाउन थाकबे तार पूर्वे ए ग्रेड करब, एडजेक्टिव बोले भेरि बा ए भेरि व्यवहार करब। तबे मने रखते हबे नाउन एवं एखाने फुलटा हच्छे लो बोका, एटा हच्छे नाउन
পুলিশ হলো অ্যাডজেকটিভ পুলিশ যদি থাকে তাহলে আমরা ভেরি বসাবো যদি ফুল থাকে তাহলে আমরা একরেট ব্যবহার করব এবার আমরা চলে আসি স্ক্লা ফ্রেমওয়ার্ক সেন্টেন্সের দুটো স্ট্রাকচার এখানে দেখানো হয়েছে এই রকম যদি অর্থাৎ হাউ অ্যাডজেকটিভ সাবজেক্ট ভার্ব এবং এক্সক্লেমেশন সাইন এরকম এক্সক্লেমেটরি হলে এটা ট্রান্সফার হয়ে অ্যাসারটিভে রূপান্তরিত হয় সাবজেক্ট ভার্ব ভেরি এবং অ্যাডজেকটিভ আমরা এই যে এখানে দেখলাম অ্যাডজেকটিভের পূর্বে ভেরি বসে এবং নাউনের পূর্বে এ গ্রেড বসে এবং সর্বশেষ যেহেতু অ্যাসারটিভ সেন্টেন্স সর্বশেষে অ্যাসারটিভ অর্থাৎ ফুল স্টপ চিহ্ন বসবে অ্যাসারটিভের রূপ অনুযায়ী এবার আমরা দ্বিতীয়টা দেখি হটের পরে হট দিয়ে যদি আমরা এক্সক্লেমেটরি সেন্টেন্স শুরু করি তাহলে এরপরে এ বা এন নাউনের অনুসারে এ বা এন আর্টিকেল বসবে এবং এরপরে সাবজেক্ট ভার্ব এখানে ঠিক তেমনি পড়ে এবং সর্বশেষে এখানে আসবে এক্সক্লেমেশন সাইন এবং এখানে আমরা অ্যাসারটিভে দেখি সাবজেক্টের পরে ভার্ব ভার্বে দেখি যেহেতু নাউন আছে নাউনের পরে আমরা আগেই এখানে জেনেছি নাউন পরে এ গ্রেড বসে এবং তারপর নাউন তারপরে সর্বশেষ হচ্ছিল ফুল স্টপ তো এখানে আমরা এই উদাহরণগুলো যদি আমরা দেখি তাহলে আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে আমাদের এই রুলটা কিভাবে প্রয়োগ করব তো প্রথমে আমরা দেখে নেব যে এই এক্সক্লেমেটরি সেন্টেন্সে অ্যালাস আই হ্যাভ ফেইলড এগেইন এখানে দুঃখ যেহেতু আমি আবার ফেল করেছি এখানে দুঃখ প্রকাশ করছে দুঃখ প্রকাশ করলে আমরা কি ব্যবহার করব এক্সক্লেমেড সরোবা গ্রিজ তো আমরা এখানে দেখি এখানে সাবজেক্ট আছে কি রবি আমরা প্রথমে রবি ব্যবহার করব রবি এবার আমরা এই যে রিপোর্টিং ভার এই রিপোর্টিং ভার বা পরিবর্তন হয়েবে যেহেতু দুঃখ এক্সক্লেম হয়ে সরোবা গ্রিজ এই এক্সক্লেম ওই তারপর আমরা বলেছি এখানে অবজেক্ট আছে অবজেক্ট বসবে না অবজেক্ট যেহেতু বসবে না সেহেতু তার পরবর্তীতে আমরা কি দেখতে পেয়েছি ইনভার্টেড কমাতে দ্যাট বসে এখানে আমরা দ্যাট লিখব এখানে দ্যাট বসলো এ কারণে ইনভার্টেড কমা উঠে যে এক্সক্লেমেটরি সেন্টারে দ্যাট বসে সেখানে এখানে দ্যাট আসলো এবং তারপরে চলে আসবে পরবর্তী সেন্টেন্সে সাবজেক্ট সাবজেক্ট এখানে কে আছে আই আমরা জানি আই অলওয়েজ স্পিকার বা সাবজেক্টকে ফ্লো করে এখানে সাবজেক্ট রবি রবি যেহেতু ছেলে আমরা এখানে হি ব্যবহার করব রবি এক্সক্লেম উই সর দ্যাট হি যেহেতু হ্যাভ ফেইলড আছে আমরা জানি প্রেজেন্ট পারফেক্ট পরিবর্তন হয়ে পাস্ট পারফেক্ট হয় অর্থাৎ হ্যাভ পরিবর্তন হবে হ্যাড আমাদের প্রথম ক্লাসে আমরা ভার্বের পরিবর্তনটা দেখেছি সেখানে হ্যাভের পরিবর্তনে হ্যাড হয় এবং বাকি অংশ বসে বসে এখানে আমরা একটা হ্যাড ফেইল এগেইন ফুল স্টপ তো এই হলো এক্সক্লেমেটরি সেন্টেন্সের ইনডাইরেক্ট স্পেস প্রথমে আছে রবি টোল্ড মি যেহেতু এখানে অ্যালাস দুঃখ দুঃখের ক্ষেত্রে বসে এক্সক্লেম উইথ সরো তা আমরা লিখব রবি এক্সক্লেম উইথ সরো তারপর ইনভার্টেড ইনভার্টেড কমা উঠে যে দ্যাট হয় দ্যাট বসবে তারপরে বসবে সাবজেক্ট এই সেন্টেন্সের সাবজেক্ট আই আই আমরা জানি সাবজেক্ট বা স্পিকারকে ফ্লো করে এখানে রবি রবি ছেলে ছেলে যেহেতু এখানে রবি সাবজেক্ট এখানে আই পরিবর্তনে রবি বসবে কিন্তু রবির সাবজেক্টটি ফর্ম হচ্ছে হলো প্রোনাউন সাবজেক্টটি ফর্ম হচ্ছে প্রোনাউনের ফর্ম হচ্ছে হলো হি এই জন্য এখানে হি বসছে এবং আমরা বলবো পরে ভার ভারটা কি হবে সাবজেক্টের পরে ভার ভারটা হবে এখানে হ্যাভ হ্যাভ পরিবর্তন হবে হ্যাড এবং বাকি অংশ ফেইল রূপা সে রূপা বলল টাক ইউ আর ল্যাব ছি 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 তুমি একটা ইত্যাদি এখানে ঘৃণা প্রকাশ করছে তাহলে আমরা এখানে শুরুতে লিখি সাবজেক্ট সাবজেক্ট রূপা যেহেতু ঘৃণা তাহলে আমরা এখানে ব্যবহার করব এক্সক্লেম উইথ অ্যাভরেন্স এক্সক্লেম উইথ অ্যাভরেন্স তারপর আমরা ব্যবহার করব দ্যাট
তারপর দেখো সাবজেক্ট, সাবজেক্ট এখানে ইউ, আমরা জানি ইউ অলওয়েজ অবজেক্ট কে ফলো করে, এখানে অবজেক্ট নাই, সেই ক্ষেত্রে আমরা অবজেক্ট ইউ কে আমি এখানে মি হিসাবে ধরে নিতে পারি, সবচেয়ে ভালো হয় এখানে যাকে বলে ইউটা, অর্থাৎ এখানে দা লিসেনার। রূপা এক্সক্লেম উইথ অ্যাভারেন্স দ্যাট দা লিসেনার। এবার ভার্ব, ভার্ব এখানে আর আছে, পরিবর্তন হলে ওয়াজ, তারপর আছে হলো বাকি অংশ এ লায়ার। তাহলে কি দাঁড়ালো? রূপা এক্সক্লেম উইথ অ্যাভারেন্স দ্যাট দা লিসেনার ওয়াজ এ লায়ার। এখানে যদি মি থাকতো তাহলে এখানে আমি আই লিখতাম, এখানে যদি হিম, হি সেড টু হিম, এখানে যদি হিম থাকতো তাহলে এখানে ইউ, যেহেতু তাকে এখানে থার্ড পারসন এই হি আসতো সাবজেক্ট হিসাবে। এবার আমরা তিন নম্বর উদাহরণে যাই, হি সেড হাউ কিউট দ্য গার্ল ইজ। এখানে আমরা প্রথমে লিখবো সাবজেক্ট, তারপরে যেহেতু এখানে এই ইমোশনটা আবেগটা হচ্ছিল এই বালিকাটা কত সুন্দর, এটা একটা মনের আনন্দ বা সুখ প্রকাশ করে, সেই ক্ষেত্রে আমরা এক্সক্লেম উইথ জয় ব্যবহার করব, উইথ জয়। তারপরে আমরা ব্যবহার করব, যেটা এখানে আমরা আগে শিখেছি অবজেক্ট বসে না, তাহলে এক্সক্লেম উইথ জয় দ্যাট। এবার সাবজেক্ট, সাবজেক্ট সামনে দা গার্ল, তাখানে দা গার্লই লিখতে হবে, যেহেতু এটা প্রোনাউন না, প্রোনাউন পরিবর্তন হয় অর্থাৎ পার্সন পরিবর্তন হয়, তাহলে যেহেতু এটা পার্সন না এখানে পরিবর্তন হচ্ছে না, দা হি এক্সক্লেম উইথ জয় দ্যাট দা গার্ল। এবার আসে ভার্ব, সাবজেক্টের পরে আসে ভার্ব, সাবজেক্টের পরে আসে ভার্ব, তো এখানে আমরা ভার্ব লিখবো, এখানে ভার্ব আছে ইজ, পরিবর্তন হয়ে হবে ওয়াজ, দ্যাট দা গার্ল ওয়াজ। তারপরে কিউট, আমরা এখানে কিউটটা কি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ যদি হয় তাহলে তার পূর্বে ভেরি বসবে, ভেরি কিউট। এখানে আমরা সর্বশেষ উদাহরণ চার নাম্বার উদাহরণটা আমরা এক্সাম্পলটা যদি আমরা দেখি, এখানে দেখবো রূপা সেড, রূপা বললো হট এ ফুল আই এম, আমি কি বুকা। এখানে আমরা দুঃখ, মানুষ এখানে দুঃখ করে বলে হাই আমি কি বুকা, তাহলে এখানে আমরা দুঃখ হলে এক্সক্লেম উইথ সর্ব ব্যবহার করব, রূপা আমরা জানি এখানে আইটাকে সাবজেক্ট, এখানে আই চলে আসবে দ্যাট আই, যেহেতু স্পিকার এখানে রূপা, তাকে আই হবে হট এ ফুল আই এম না, এখানে আমরা জানি যেহেতু এটা প্রোনাউন বা পার্সন, পার্সন ফার্স্ট পার্সন অলওয়েজ স্পিকারকে ফলো করবে, তাহলে এখানে হবে দ্যাট, যেহেতু রূপা সি, তারপরে বসবে ভার্ব, সাবজেক্টের পরে ভার্ব বসবে, ভার্ব এখানে অ্যাম, পরিবর্তন হবে ওয়াজ, রূপা এক্সক্লেম উইথ সর দ্যাট শি ওয়াজ এ। আমরা আগেই জেনেছি যদি এখানে নাউন থাকে তাহলে নাউন থাকলে কি বসবে, নাউন থাকলে এ গ্রেট বসবে, গ্রেট ফুল। তো শিক্ষার্থী আজকে আমাদের এই এক্সক্লামেটরি শেষ হলো, এর পরবর্তীতে টুকিটাকে আরও কিছু টেকনিক্যাল বিষয় যেগুলো আছে সেগুলো আলোচনার পরে আমরা প্যাসেজ ন্যারেশনে চলে আসবো। তো আমি শুরু থেকে এই ন্যারেশনের ধারাবাহিক এই পর্বগুলো মনোযোগ সহকারে আরেকবার দেখে, বিশেষ করে প্রথম ক্লাসে যে পার্সনের পরিবর্তন এবং ভার্বের পরিবর্তন, সাথে সাথে নিয়ারনেস ওয়ার্ডের যে পরিবর্তন, এই তালিকাটা আত্মস্থ করার জন্য অনুরোধ জানিয়ে আজকের ক্লাস এখানে সমাপ্ত। আল্লাহ হাফেজ।